প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। প্রতি বছর শীতকাল এলেই ঠান্ডা কাশি হবার প্রবণতা আশঙ্কাজনক হারে বেড়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কাশতে কাশতে কাশির সাথে রক্ত বেরিয়ে আসছে। তবে কাশির সাথে রক্ত যাওয়া এটি কি কোনো সাধারণ জটিলতা নাকি কোনো বড় রোগের বহিঃপ্রকাশ? দর্শক, আজ কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মোহাম্মদ সানাউল্লাহ সরকার, যিনি চেস্ট স্পেশালিস্ট এবং ইন্টারভেনশনাল পালমোনোলজিস্ট, অ্যাসোসিয়েট কনসালটেন্ট চেস্ট ডিজিজ, বিআরবি হসপিটাল, ঢাকা। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে। স্যার, শীতকালে তো দেখা যায় সাধারণত ঠান্ডা কাশি লেগেই থাকে, তো দীর্ঘমেয়াদী যাদের কাশি অনেক ক্ষেত্রে দেখা যায় কাশতে গিয়ে তীব্রভাবে কাশির সাথে রক্ত আসছে এবং কাশির সাথে রক্ত যাওয়া, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি হেমোপটাইসিস। হেমোপটাইসিস বলতে আমরা কি বুঝি? ধন্যবাদ। আসলে হেমোপটাইসিস বা কাশির সাথে রক্ত, এটা আপনি বলেই দিয়েছেন। এটা আসলে মুখ দিয়ে যখন রক্ত যায় ওটাকে সাধারণত আমরা হেমোপটাইসিস বলি। এটার সাথে কাশি থাকতেও পারে বা কাশি নাও থাকতে পারে। আচ্ছা, অনেক ক্ষেত্রে কাশি থাকে বা কাশি ছাড়াও গলা দিয়ে রক্ত বেরিয়ে আসছে বমির সাথে, তাই তো? তো এক্ষেত্রে কাশির সাথে রক্ত বেরিয়ে আসছে, কোনটি সত্যিকার অর্থে কাশির সাথে রক্ত এবং কোনটিকে ফলস হেমোপটাইসিস বলবো আমরা? ধন্যবাদ। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ আপনি যখন এটা ডিভাইড করতে না পারবেন বা এটা যদি ডিফারেন্সিয়েট করতে না পারেন, তাহলে কিন্তু আপনার অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হবে, রোগীর অনেক সাফারিং হবে। স্বরনালী বলি, মানে ভোকাল কর্ড যেটা বলি, যেটা থেকে আমাদের আসলে শব্দটা তৈরি হয়, ওইটার নিচে থেকে যে ব্লাডটা যাবে এটা হচ্ছে আপনার ট্রু হেমোপটাইসিস বলি আমরা। ঠিক আছে, এটা হচ্ছে ফুসফুসের কারণে। অনেক সময় দেখা যায় বেশিরভাগ অনেকগুলো কারণেই আবার এই স্বরনালীর উপর থেকে রক্ত যেতে পারে। এটা নাক থেকে যেতে পারে বা পেট থেকে যেতে পারে বা লিভারের কারণে যেতে পারে অথবা রক্তে কোনো সমস্যার কারণে যেতে পারে। তো যখন এই স্বরনালীর উপর থেকে রক্ত যাবে ওইটাকে বলা হয় ফলস হেমোপটাইসিস বা সিডো হেমোপটাইসিস। কাশির সাথে কি কারণে একজন ব্যক্তির রক্ত বেরিয়ে আসতে পারে? ধন্যবাদ। আসলে কাশির সাথে অনেকগুলো কারণে রক্ত যেতে পারে, যেটা বলা হয়েছিল। এর মধ্যে যদি আমরা ফুসফুসের কথা চিন্তা করি, এটা যদি শ্বাসনালীর কথা চিন্তা করি, তার অনেকগুলো কজ আসতে পারে। যেমন আপনার ব্রঙ্কাইটিস বলি, মানে ফুসফুসের মধ্যে অনেকগুলো ফোড়া হয়, ছোটো ছোটো ফোড়া হয়, এগুলো থেকে যে কোনো সময় রক্ত যেতে পারে। অনেক সময় দেখা যায় ফুসফুসের ক্যান্সার হয়, এই কারণে আপনার রক্ত যেতে পারে। একটা মেইন কজ হচ্ছে অ্যাকুট ব্রঙ্কাইটিস। ঠিক আছে, যদি ফুসফুসে কোনো ইনফেকশন হয় তখন এরকম রক্ত যেতে পারে। ফুসফুসের মধ্যে অনেক সময় দেখা কিছু বিনাইন টিউমার হতে পারে, এই কারণে রক্ত যেতে পারে। আর যদি আমরা প্যারেন্টকে চিন্তা করি, মানে ফুসফুসের থলিগুলো চিন্তা করি, তাহলে আপনার দেখা যায় টিউবারকুলোসিস বা যক্ষা হতে পারে এই জায়গায়। অনেক সময় দেখা যায় পালমোনারি ফাইব্রোসিস বা ডিপিএলডি হতে পারে ওই জায়গায়, যেমন ফুসফুসের মধ্যে কোনো বড় পুজ হতে পারে অথবা ফুসফুসের মধ্যে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন হয় তখন এরকম রক্ত যেতে পারে। পরবর্তী স্টেজে যদি যাই আমরা, ফুসফুসের যে ব্লাড সাপ্লাই আছে, ঠিক আছে, রক্তনালী, এগুলোতে যদি কোনো ইনফেকশন হয়, পালমোনারি অ্যাম্বোলিজম বলি আমরা বা ইনফেকশন বলি, ওখান থেকে এরকম রক্ত যেতে পারে। তারপর দেখা যায় যে আপনার ফুসফুসের বাইরে যদি আমরা চিন্তা করি, আপনার হার্টের কারণে রক্ত যেতে পারে, হার্ট ফেলিওর, ঠিক আছে, অথবা যদি আপনার লিভারের কারণে রক্ত যেতে পারে, ঠিক আছে, সিএলডি যেটা বলি, ক্রনিক লিভার ফ্লাচুরিটি, বা অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় ব্লাড থিনার দিই। ঠিক আছে, দেখুন অনেক রোগী হার্টের কারণে অনেক সময় ইকোস্প্রিন বা ক্লোপিডোকুল পাচ্ছে, এগুলোর কারণে রক্ত যেতে পারে। অনেক সময় দেখা যায় যদি ব্লাডের ক্যান্সার হয়, লিউকেমিয়া, ঠিক আছে, অথবা ছোটোবেলা থেকে হিমোফিলিয়া বলি, অল্পতেই পা ফুলে যায়, পায়ে রক্ত জমে যায়, এরকম যদি হয় হিমোফিলিয়া, এই কারণে রক্ত যেতে পারে। তাহলে আসলে রক্ত যাওয়ার অনেকগুলো কারণ আছে নিশ্চয়ই, এবং ফুসফুসে নানা জটিলতার কারণেই বমির সাথে কিংবা গলা দিয়ে রক্ত বেরিয়ে আসতে পারে। এবং অনেক ক্ষেত্রে আমরা গলা দিয়ে রক্ত বেরিয়ে এলেই সেটিকে নিয়ে অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ি, ভীতগ্রস্ত হয়ে পড়ি। দেখা যায় কাশি হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে, সেটির জন্য চিকিৎসকের কাছে যাচ্ছি না, কিন্তু গলা দিয়ে রক্ত বেরিয়ে আসলো তাতে অনেক বেশি আতঙ্কিত হয়ে চিকিৎসকের কাছে ছুটে যাচ্ছি। তো কখন আমরা চিকিৎসকের কাছে যাব? সাথে সাথে কি যাওয়া জরুরি? জি, ধন্যবাদ। আসলে এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি কোন কাশি রক্ত যেটা বলেন ইমার্জেন্সি, অলওয়েজ এটা মেডিকেল ইমার্জেন্সি। তো এটার জন্য অবশ্যই আপনি ডাক্তার কাছে যেতে হবে। ঠিক আছে, এটা এই যে অনেকগুলো মারাত্মক কারণে যেতে পারে, আবার দেখা যায় অনেকগুলো নর্মাল কারণেও কাশি রক্ত যেতে পারে। তো এই জিনিসটা আসলে বোঝার জন্য আপনি অবশ্যই ডাক্তার কাছে যেতে হবে। একটা জিনিস খেয়াল করবেন, যখন আমাদের যে শ্বাসনালীটা, এটার ক্যাপাসিটি কিন্তু মাত্র 150 থেকে 200 ml। এই পরিমাণ রক্ত যখন যাবে আপনার শ্বাসনালী কিন্তু বন্ধ হয়ে যাবে। এত বড় একটা মানুষ একটু 150 ml রক্ত জমে হয়ে গেল বা বমির সময় যদি কোনো কারণে শ্বাসনালীতে গিয়ে এটা শ্বাসনালী ব্লক করে দিল, রোগীর সাথে সাথে মারা যাবে। তো এই জন্য যেহেতু এটা এবং মেসিভ হেমোপটাইসিসে আপনার দেখা যায় 100 জনে 50 থেকে 100 জনেই মারা যেতে পারে। তো এই জন্য অবশ্যই কাশির সাথে যখন রক্ত যাবে সাথে সাথে ডাক্তারের কাছে যাবেন। তারপরে ডাক্তার এটা ডিসাইড করবেন এটা কি আসলে কোনো মারাত্মক সমস্যা না এটা নর্মাল সমস্যা।
এখন একটা কিছু জিনিস আছে যে অনেক সময় দেখা যায় যে অনেকদিন ধরে কাশি, বা মনে করেন হঠাৎ করে অনেক কাশি শুরু হয়েছে, কাশতে কাশতে একটা পর্যায়ে রক্ত যাচ্ছে আমরা বলি। তো এইটা অনেক সময় অনেকক্ষণ বিগরাস যখন কফ হয় তখন আমরা শ্বাসনালীতে বা ওই যে মিউকাসগুলো একটু স্ট্রেইন হয়, তখন একটু রক্ত যেতে পারে অনেকক্ষণ কাশার পরে। অথবা যদি অনেকের মনে করেন ব্রঙ্কাইটিস, যেটা বললাম যে ফুসফুসের মধ্যে পুজ আছে, অনেকদিন ধরে এরকম কাশি, কফ বের হচ্ছে, রক্ত যাচ্ছে, তো যদি এই কজগুলো আমরা চিন্তা করি তাহলে আপনি একটু ওয়েট করতে পারেন 1-2 দিন, তারপর আপনি যাবেন। কিন্তু অন্য সবগুলো কজের ক্ষেত্রে আপনি একদম সাথে যেতে হবে। অনেক সময় আমরা বলি যদি 1 চামচের বেশি রক্ত চলে যায় তাহলে আপনার ডাক্তারের কাছে যেতে হবে। অনেক সময় দেখা যায় যদি কাশির সাথে আপনার শ্বাসকষ্ট শুরু হয় তখন ডাক্তারের কাছে সাথে যেতে হবে। অনেক সময় দেখা যায় পেশেন্টের হার্ট রেট বেড়ে যায়, শ্বাসকষ্ট হয়, রেসপিরেটরি রেটটা বেড়ে যায়, অনেক সময় পেশেন্ট নীল হয়ে যায়, তাহলে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। তার মানে কারণ ভেদে রক্ত পড়ার ধরনগুলোর মধ্যে ভেরিয়েশন রয়েছে। জি। তো সেক্ষেত্রে কাশির সাথে কোনটি রক্ত এবং কোনটি বমির সাথে রক্ত একজন ব্যক্তি কি করে সেটা বুঝবেন? ধন্যবাদ। আসলে সাধারণ মানুষের পক্ষে এটা আসলেই টাফ, এবং যদি এটা আমরা ডিফারেন্সিয়েট করতে না পারি তাহলে দেখবেন যে আমরা অনেকগুলো আননেসেসারি পরীক্ষা নিরীক্ষা হবে, রোগীর অনেক সময় নষ্ট হবে। এক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট যে কোনটা কাশির সাথে রক্ত যাচ্ছে, কোনটা বমির সাথে যাচ্ছে, কারণ দুইটাই তো মুখ দিয়ে যায়। একদমই ঠিক আছে। তো যেটা আমরা চিন্তা করব, যে রক্তটা আপনার যদি কাশির সাথে রক্ত হয় এটা ফ্রেশ রক্ত হবে, লাল রক্ত হবে, অথবা পিঙ্ক কালারের হবে, ফ্রেশ, লাল, উজ্জ্বল লাল হবে, অথবা মেরুন কালার হবে। এবং এটা অনেক সময় এটার সাথে ফুসফুসের অনেক সময় কাশির সমস্যা থাকতে পারে, আগে থেকে ফুসফুসের কোনো সমস্যা থাকতে পারে, এবং এটা সাধারণত আপনার ক্লট ব্লাড হবে, ঠিক আছে, অথবা তরল হবে। আচ্ছা। তো এই জিনিসগুলো যদি হয় আমরা চিন্তা করবো এটা কাশির সাথে রক্ত যাচ্ছে কিনা। আর বমির সাথে যে রক্তের ক্ষেত্রে অনেক সময় যে পেশেন্টের বমির সমস্যা থাকবে, অথবা বমির ভাব থাকবে, পেশেন্টের হয়তো আপনার পেটের সমস্যা থাকতে পারে, জন্ডিসের সমস্যা থাকতে পারে, আগে থেকে কোনো লিভারের সমস্যা থাকতে পারে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় পেশেন্টের আপনার কালো পাতলা পায়খানা হইতে পারে, অনেক সময় আমরা মেলেনা বলি। তো যদি এই সমস্যাগুলো থাকে এবং এই ব্লাডটা যেটা হবে এইটা অবশ্যই কালো হবে, ঠিক আছে, অথবা বাদামি হবে। এই কালার দেখে আপনি অনেকটা বুঝতে পারবেন যে এটা আসলে কি ফুসফুস থেকে আসছে, মানে রক্তের ধরন এবং কালার দেখে এটা খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে ডিফারেন্সিয়েট করা সম্ভব। তো স্যার আপনি বলছিলেন যে মিনিমাম কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন, এবং অনেক ক্ষেত্রে পেশেন্ট আতঙ্কিত হয়ে যায় চিকিৎসকের কাছে গেলে অনেকগুলো ইনভেস্টিগেশন, এতগুলো ইনভেস্টিগেশন করব, এত টাকা খরচ হবে শুধুমাত্র কাশির সাথে আমার রক্ত বেরিয়ে আসছে এটার কারণে। তো মিনিমাম কি ধরনের ইনভেস্টিগেশন করার পরামর্শ থাকবে? ধন্যবাদ। আসলে হ্যাঁ, এটা ঠিকই বলছেন, কারণ আমাদের দেশে তো যে অবস্থায়, এতে আসলে আমরা চেষ্টা করবো যত কম পরীক্ষায় রোগীকে একটা ভালো বেনিফিট দিতে পারি। তো এই ক্ষেত্রে মিনিমাম যদি আমরা বলি তাহলে প্রথম দিকে আপনার হিস্ট্রিটা খুব ডিফারেন্সিয়েট করতে হবে, যে আসলে রক্তটা কি ফুসফুসের থেকে যাচ্ছে না সিডো হিউমেটাইসিস বা ফলস হিউমেটাইসিস, মানে পেট থেকে যাচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। বা এতে হিস্ট্রি নিতে হবে যে উনি কোনো ব্লাড থিনার খাচ্ছে কিনা, তার কোনো কোনো ব্লাড ক্যান্সার বা কোনো হিস্ট্রি আছে কিনা, বা জন্ডিসে কোনো হিস্ট্রি আছে কিনা, এই জিনিসগুলো আমাকে রোল আউট করতে হবে। করার পর যদি মনে হয় যে না আসলে সিডো হিউমেটাইসিস না, দেন যদি মনে হয় যে ট্রু হিউমেটাইসিস ফুসফুস থেকে যাচ্ছে, আমরা প্রথম যে পরীক্ষাটা করবো একটা বুকের এক্সরে করবো, ঠিক আছে। এই বুকের এক্সরে আপনাকে অনেকগুলো গাইড করবে। যদি নিউমোনিয়া হয় তাহলে আপনার একটা ফিচার থাকবে যে পেশেন্টের জ্বর থাকবে, পেশেন্টের বুকে ব্যথা থাকতে পারে, সাথে আপনার একটা জায়গায় একটা কনসোলেশন পেতে পারে যেটা একদম টিপিক্যাল নিউমোনিয়া ইন্ডিকেট করবে। তখন আমরা আসলে বুঝে যাবো যে এটা আসলে নিউমোনিয়া। দেন আমরা নিউমোনিয়া রিলেটেড পরীক্ষা নিরীক্ষা করবো, যেমন আমরা সিবিসি করতে পারি, কফের পরীক্ষা করতে পারি। যে আমরা এক্সরেতে যদি মনে হয় যে না বুকে পানি আসছে, ঠিক আছে, তো এই ক্ষেত্রে আমরা চিন্তা করবো যে তাহলে হিস্ট্রি নিব, এটা কি আসলে টিবির দিকে যাবে না ক্যান্সারের দিকে যাবে না নিউমোনিয়ার দিকে যাবে। তো এই হিস্ট্রি নিয়ে আমাকে ডিফারেন্সিয়েট করবে যে আমরা কোন পরীক্ষাটা করব। এবং এক্সরে আপনাকে গাইড করবে যে উপরের দিকে যদি কোনো পেচি অপাসিটি থাকে তাহলে আমাকে এটা ইন্ডিকেট করবে যে না এটা টিবির দিকে, তাহলে আমরা টিবি লাইনে পরীক্ষাগুলো করবো, কফের পরীক্ষাগুলো করব, হয়তো এমটি যে টিকা দিতে পারে এই লাইনে পরীক্ষা করবো। অনেক সময় দেখা যায় যে আপনার একটা জায়গায় একটা মাস লিশন মনে হচ্ছে, হ্যাঁ, আমাকে মনে হচ্ছে এই এক্সরে দেখে আমাকে এক্সরে গাইড করবে এটা ক্যান্সার, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আপনার এই ক্যান্সারের লাইনে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, যে এসে গিয়ে আমরা সিটি স্ক্যান করবো না ব্রঙ্কোস্কোপি করবো না অন্য কি পরীক্ষা করব। তো এই ফার্স্ট একটা একদম নর্মাল একটা পরীক্ষা চেস্ট এক্সরে, এটাই আপনাকে গাইড করবে যে আপনার কোন লাইনে পরীক্ষা নিরীক্ষা করবেন। নিশ্চয়ই। তো আপনি বলছিলেন বিভিন্ন ধরনের কারণের জন্য মানুষের গলা থেকে কিংবা বমির সাথে রক্ত বেরিয়ে আসে, তার মাঝে অ্যাকিউট ব্রঙ্কাইটিস উল্লেখযোগ্য একটি কারণ, উল্লেখযোগ্য একটি জটিলতা বলতে পারি। এই অ্যাকিউট ব্রঙ্কাইটিস বলতে আমরা কি বুঝি? ধন্যবাদ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কারণ যে বললেন যে রক্ত মানে সবাই খুব ভীত হয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 1 নম্বর কজ হচ্ছে অ্যাকিউট ব্রঙ্কাইটিস, ঠিক আছে। আমাদের যত কাশির সাথে যত রক্ত যায় এর মধ্যে যদি আমরা চিন্তা করি 1 নম্বর কজ হচ্ছে অ্যাকিউট ব্রঙ্কাইটিস। তো এটার ক্ষেত্রে কিন্তু আপনার চেস্ট এক্সরে একদম নর্মাল থাকবে, ঠিক
ঠিক আছে, এবং দেখা যায় প্রতি বছর প্রায় 100 মিলিয়ন রোগী এই অ্যাকুট ব্রঙ্কাইটিসের কারণে ডাক্তারের কাছে আসেন। আচ্ছা। এবং খেয়াল রাখতে হবে যে এই অ্যাকুট ব্রঙ্কাইটিসে আপনার 60% কজ কিন্তু এটা ভাইরাল কজ। ঠিক আছে, আমরা হয়তো কী বলি যে কাশি হলে অ্যান্টিবায়োটিক দিই, এই একটা বড় কারণ হচ্ছে মিস ইউজ হচ্ছে অ্যান্টিবায়োটিকের এই অ্যাকুট ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে। তো এইটা শুরু হয় হঠাৎ করে পর্যন্ত কাশি শুরু হবে, ঠিক আছে, তো কাশতে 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 মনে হয় যে একদম বুক ভেঙে আসতেছে এরকম মনে হবে, গলা ফেটে যাচ্ছে এরকম মনে হবে। অনেক সময় কাশিতে আপনার কফ বের হতে পারে, অনেক সময় রক্তও যেতে পারে শেষের দিকে। দেখা যায় অনেক সময় কাশির সাথে আপনার ঠান্ডা লেগে যায়, আমরা নাক বন্ধ বলি বা আমরা বলি যে ঠান্ডা লাগছে যেটা বলি, কমন যেটা বলি। তো এই ঠান্ডা লাগার প্রথম শুরু হয় রানিং নোজ, তারপরে কাশিটা শুরু হয় এরকম। অনেক সময় এটার সাথে কিছুটা শ্বাসকষ্ট থাকতে পারে। তো এইটা হচ্ছে মেইন যে অ্যাকুট ব্রঙ্কাইটিসের এগুলো থাকবে। আপনার যদি আপনি চিন্তা করেন যে আমি ডায়াগনোসিস হতে চিন্তা করব, এটা কিন্তু 1 থেকে 3 সপ্তাহের মধ্যে এমনিতেই ভালো হয়ে যাবে। তো রোগীকে আপনি অ্যাসুরেন্স দিতে হবে যে না আপনার এই কাশিটা এটা আমাদের কাছে মনে হচ্ছে এটা অ্যাকুট ব্রঙ্কাইটিস, একটু ওয়েট করি আমরা, এটা আপনি এমনিতেই কাশিটা সেরে যাবে। হ্যাঁ, আপনার জন্য কোনো অ্যান্টিবায়োটিক লাগবে না বা অন্য কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। এক্ষেত্রে আমরা একটা এক্সরে করে আমরা রুল আউট করতে পারি। যদি আমাদের মনে হয় যে না অন্য কোনো আছে, তো আমরা এক্সরে বা সিওপিডি বা লাং ক্যান্সার যদি আমরা রুল আউট করতে পারি, দেন আমরা পেশেন্টকে বলবো আপনি একটু ওয়েট করেন, তাহলে এটা আস্তে আস্তে সেরে যাবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে সুনির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি যদি গ্রহণ করা হয়, এটাকে নিরাময় করা সম্ভব? সম্পূর্ণভাবে কি নিরাময় করা সম্ভব, নাকি এটা নিয়ন্ত্রণে রাখতে হবে? না, আসলে অ্যাকুট ব্রঙ্কাইটিস তো এটা সেলফ লিমিটিং। হ্যাঁ, আমরা বলি একটা পর্যায়ে এমনিতেই সেরে যাবে। তো এক্ষেত্রে আমরা সাধারণত 3 সপ্তাহ পর্যন্ত ওয়েট করি। তো 3 সপ্তাহের মধ্যে সাধারণত এটা এমনি অটোমেটিক, হ্যাঁ, কোনো ওষুধ ছাড়াই ভালো হয়ে যাবে, কোনো অ্যান্টিবায়োটিক লাগবে না বা কোনো অন্য কোনো পরীক্ষা নিরীক্ষা লাগবে না। যদি আমাদের কাছে মনে হয় যে না এই কাশিতে রক্ত যাচ্ছে এবং এটা বারবার হচ্ছে, পেশেন্টের অন্য কোনো মানে আমরা ফাটাল সাইন বলি যেটা, হ্যাঁ, অ্যালার্মিং সাইন বলি, যদি এগুলো থাকে তাহলে আমরা চিন্তা করবো যে না এটা অ্যাকুট ব্রঙ্কাইটিস না, এটা ক্রনিক ব্রঙ্কাইটিস বা অন্য কোনো সমস্যা যাচ্ছে, দেন আমরা ওই লাইনে পরীক্ষা নিরীক্ষার দিকে যাব। আচ্ছা, তো সেই ক্ষেত্রে একজন সুনির্দিষ্ট চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি একজন ব্যক্তি সঠিক চিকিৎসা গ্রহণ করে, তাহলে এটাকে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। ভালো হয়ে যাবে স্যার, একটি সময় পর্যন্ত আমরা জানতাম যে যার হয় যক্ষ্মা তার নেই রক্ষা। জি, এই যে একটা স্লোগান, এই স্লোগানটিকে কি আমরা এটাকে ভেদ করে সামনে এগিয়ে আসতে পেরেছি? এবং যক্ষ্মা মানেই তো কাশি, আমরা জানি কাশির সাথে রক্ত। এখন যক্ষ্মার চিকিৎসায় আমরা কতটুকু এগিয়ে? ধন্যবাদ। আসলে এটা আসলে অনেক দিন আগের স্লোগান এটা, তো এই জিনিসটা আসলে এখন তো আর ওই ইয়ে নেই। এখন যক্ষ্মার এত ভালো ভালো চিকিৎসা বের হয়েছে, এবং আগে আমরা এরকমও ছিল যে কিছুদিন আগেও আপনার যক্ষ্মা যখন এমডিআর টিবি বা এক্সডিআর টিবি ট্রিটমেন্ট ছিল না, বা রোগীকে দেখা যায় 2 বছর হসপিটালে ভর্তি থাকতে হইতো, এবং রোগীর জন্য একটা মানসিক এবং রোগীর পারিবারিক একটা বিশাল একটা সমস্যা ছিল। উন্নত কি ধরনের চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে এসেছে? ধন্যবাদ। আসলে যক্ষ্মা তো আসলে অনেক পুরনো রোগ, প্রায় 100 বছরের উপরে হয়ে গেল, কিন্তু ট্রিটমেন্ট যে আসলে এত বেশি অ্যাডভান্স এরকম না। বিশ্বে আসলে এটা একটা অবহেলিত রোগই বলা যায়, কারণ এটা আসলে দরিদ্র দেশের রোগ, তো এই জন্য এটা অবহেলিত বলা যায় আর কি। তো যেটা হচ্ছে যে এখন আগে একটা টার্ম ছিল যে যক্ষ্মা হলে কারো রক্ষা নেই, ব্যাপারটা তা না। হ্যাঁ, এটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন যেমন আমাদের অনেক 6 মাস বা 9 মাস এবং সরকারি অনেকগুলো যেমন ডটস প্রোগ্রাম অনেকগুলো এবং ফ্রি ওষুধ মেডিসিন দেওয়ার কারণে অনেক যক্ষ্মাটা অনেকটাই কন্ট্রোলে চলে আসছে আমাদের দেশে। এবং এটা জাস্ট ওষুধ যদি রুগী রেগুলার কন্টিনিউ করে, রুগী মোটামুটি একদম 100% সুস্থ হয়ে যাবে। আচ্ছা, আর এখন যক্ষ্মার কিছু যেমন খারাপ দিক আছে, যেমন এমডিআর টিবি, মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট বা এক্সডিআর টিবি, এগুলোতে আগে যেমন আমরা 2 বছর হসপিটালে ভর্তি থাকতে হতো, রুগীর অনেক দিন ইঞ্জেকশন নেওয়া লাগতো। তো এই জিনিসগুলো থেকে বেশ ভালো ট্রিটমেন্ট আসছে, এবং এটা 9 মাস 12 মাসেই, এবং জাস্ট শুধু ওরাল মেডিসিনে রুগী ভালো হয়ে যাচ্ছে। তো এইটা রিসেন্টলি আসছে, এবং এটা বেশ রোগীর জন্য খুব ইফেক্টিভ, এবং রোগীর সামাজিক, পারিবারিক এবং ব্যক্তিগতভাবে যে একটা ডিপ্রেশনে চলে যেত সবাই, একটা যে এক্সডিআর টিবি 2 বছর হসপিটালে ভর্তি থাকতে হবে এবং বেশ পেইনফুল ইঞ্জেকশন নেওয়া লাগতো প্রতিদিন, এবং সেই 2 বছর পরিবার থেকে পুরোপুরি আলাদা থাকতে হতো। তো এই জিনিসটা অনেক বেশ উন্নত হয়েছে যে আমাদের এখন 9 মাস 12 মাস ট্রিটমেন্ট নিলে, যেটা এমডিআর টিবি, খারাপ টিবি, এগুলো তো ভালো হয়ে যাচ্ছে। নিশ্চয়ই। তো সেক্ষেত্রে যদি নিয়মিত চিকিৎসা গ্রহণ করে, এটাকে একদম সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব। কিন্তু অনেকেই যক্ষ্মার তো চিকিৎসা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, নিয়মিত ওষুধ খেতে হয়, অনেকে ওষুধগুলো সঠিকভাবে কন্টিনিউ করে না। তো সেক্ষেত্রে যক্ষ্মার পরবর্তী ইফেক্ট কি হতে পারে? ধন্যবাদ। আসলে যক্ষ্মাতে যদি আপনি ট্রিটমেন্ট ঠিকভাবে নেন, হ্যাঁ, তাতে কিন্তু আপনার বুকে কিছু ফাইব্রোসিস হবে আমরা বলি, হ্যাঁ, তো এটা থেকে আপনার যে কোনো সময় রক্তে যেতে পারে। তার যারা আসলে ট্রিটমেন্ট ঠিকমতো কন্টিনিউ করবে না, তাদের কি হবে, বুকের মধ্যে জায়গায় জায়গায় অনেকগুলো ফোড়া হবে, আমরা বলি পোস্ট টিবি ব্রঙ্কাইটিস। তো এটা যেটা হবে কি, এটা কিন্তু একদম অ্যালার্মিং একটা রোগ। তো যে কোনো জায়গায় যাবেন, আপনি সকালে ঘুম থেকে উঠবেন, যেখানে আপনার একদম মুখ থেকে প্রচণ্ড পচা কফ বের হচ্ছে, দুর্গন্ধযুক্ত কফ বের হচ্ছে, আপনি কোথাও যেতে পারবেন না, কোনো প্রোগ্রামে যেতে পারবেন না, কোনো আত্মীয় স্বজনের বাসায় যেতে পারবেন না, এটা একটা বিরক্তিকর একটা জিনিস।
আর হচ্ছে যে কোনো সময় রক্ত যেতে পারে, এই হচ্ছে ব্রঙ্কাইটিস হতে পারে। আপনার অনেক সময় বলি আমরা ডেস্ট্রয়েড লাং বলি, মানে যে জায়গায় টিউব হবে এই অংশ, এই পুরো ফুসফুসটা ধ্বংস হয়ে যাবে। তো একটা ফুসফুস যখন ধ্বংস হয়ে যাবে তারপর স্বাভাবিক আপনি স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারবেন না, একটু হাঁটতে গেলে হাঁপায় যাবেন, ঠিক আছে। তো এটা একটু অ্যালার্মিং সিচুয়েশন। অনেক সময় দেখা যায় এই ফুসফুসের মধ্যে এই যে জায়গায় ফ্যাব্রিস হয় এটার মধ্যে আপনার ক্যান্সার হয়। অনেক সময় আমরা বলি ফুসফুস একদম ফেল করে, আমরা রেসপিরেটরি ফেলিয়ার হয়, এই সমস্যাগুলো হয়। আর সবচেয়ে একটা ডেঞ্জারাস যে জিনিসটা হয় এটা হচ্ছে প্রথম যে যক্কাটা হয় এটা নর্মাল, ঠিক আছে, রেজিস্টার না, জাস্ট 6 মাস ট্রিটমেন্ট নিলে রোগী ভালো হয়ে যাবে। কিন্তু যখন এই অনিয়মিত যখন ট্রিটমেন্ট নিবে 2 মাস খেয়ে বা 1 মাস খেয়ে আর খেলো না, তখন কি হবে, এটা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি হয়ে যাবে। এবং আপনি যখন ওই যে গুলি বা বোমা, এটাকে তো সবাই ভয় পায়, কিন্তু এরা হচ্ছে আসলে অ্যাটম বোম আমি বলি, হ্যাঁ, এরা যে অ্যাটম বোম নিয়ে আপনার পাশে ঘুরতেছে, এই যে কাশি দিচ্ছে আপনার থেকে, ওর থেকে আরও 10 জন রোগীকে ছড়া যাচ্ছে, যার ছড়াবে তার তো লাইফ শেষ, কারণ তাকে আলটিমেটলি তার ফুসফুস পুরো ড্যামেজ করে যাবে, তাকে হসপিটালে ভর্তি থাকতে হবে, তার থেকে পুরো ফ্যামিলি আলাদা হয়ে যাবে। তো এইটা খুব ডেঞ্জারাস একটা রোগ, হ্যাঁ, এবং যে রোগী তার জন্য সমস্যা এবং যারা আত্মীয়স্বজন তাদের জন্য সমস্যা, কারণ তাদের যদি কোনোভাবে যদি কারো যক্ষা হয়ে থাকে, কাশির সাথে রক্ত যেমন শনাক্ত হয় যে তার যক্ষা হয়েছে, কখনোই এটিকে ডিলে করা উচিত নয়, অবহেলা করা উচিত নয়। প্রত্যেকটি ওষুধ নিয়ম করে খেয়ে সুস্থ থাকাটা একান্তই কাম্য। স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় ঘন ঘন একজন ব্যক্তির বারবারই কাশির সাথে রক্ত বেরিয়ে আসছে। আমরা তো বিভিন্ন ধরনের লাং ডিজিজের কথা শুনলাম, এটি কি কারণে হয়ে থাকে? ধন্যবাদ। এরকম অনেক ক্ষেত্রেই হয় যে আমরা অনেক পেশেন্টই পাই যে কিছু কিছু রোগী কদিন পর রক্ত যাচ্ছে, সারা বছরই রক্ত যাচ্ছে। তো এটা যদি আমরা বলি 1 নম্বর কজ, যদি আমরা চিন্তা বলি ব্রঙ্কাইটিস বলি আমরা, হ্যাঁ, ফুসফুসের মধ্যে ফোড়া যেটা, তো এটা হচ্ছে 1 নম্বর কজ। 2 নম্বর যদি আমরা চিন্তা করি যে অনেক সময় ফুসফুসের মধ্যে কিছু বিনাইন ক্যান্সার হয়, অ্যাডেনোমা বলি আমরা, হ্যাঁ, এটা তো হতে পারে। অনেক সময় দেখা যায় ফুসফুসে কিন্তু আর্টারি ভেনাস মেলফরমেশন হয়। অনেক সময় যদি লাং ক্যান্সারে হইতে পারে, এরকম রক্ত যেতে পারে। অনেক সময় টিবি যদি ঠিকমতো ডায়াগনোস না হয়, অনেক দিন ধরে রক্ত যেতে পারে। অ্যাকুট ব্রঙ্কাইটিস যদি বারবার হয়, ইভেন অনেক সময় সিওপিডি পেশেন্টের, হ্যাঁ, অনেক সময় এই জিনিস আমরা মিস করি, ক্রনিক ব্রঙ্কাইটিস পেশেন্টের প্রায় 55% কেসে তাদের ওই ফুসফুসের মধ্যে ছোটো ছোটো ফোড়া হয়, এবং তাদেরও এরকম যখন ইনফেকশন হবে তখন এরকম কাশির সাথে রক্ত যেতে পারে। নিশ্চয়ই। তো সেক্ষেত্রে ঘন ঘন কাশি হওয়া তার মানে ফুসফুস ক্যান্সার বা লাং ক্যান্সারের অন্যতম একটি কারণ। আমরা কখনোই চাই না কোনো ব্যক্তি লাং ক্যান্সার হোক, কিন্তু এই যে লাং ক্যান্সারের উপসর্গ কেবল কি মাত্র বমির সাথে বা কাশির সাথে রক্ত বেরিয়ে আসা, নাকি আরো কোনো উপসর্গের মাধ্যমে একজন ব্যক্তি সচেতন হতে পারেন? ধন্যবাদ। আসলে যে বললাম যে কাশিতে রক্ত অলওয়েজ এটা অ্যালার্মিং সিচুয়েশন। তো একটা সবচেয়ে ডেঞ্জারাস যেটা হচ্ছে লাং ক্যান্সার, ঠিক আছে। তো এইটার ক্ষেত্রে যেটা হয় যে শুধু কাশিতে রক্তই যাবে না, ঠিক আছে। মনে করেন একটা পেশেন্টে হয়তো ধূমপান করতে পারে অনেক দিন ধরে, তো তাদের সাথে হঠাৎ করে যদি কাশিটা চেঞ্জ হয়ে যায়, অথবা যদি অনেক সময় গলার স্বর চেঞ্জ হয়ে যায়, অথবা যদি পেশেন্টের আপনার ওজন কমে যায়, খাওয়ার রুচি কমে যায়, বুকে যদি আপনার প্রচণ্ড ব্যথা হয়, কদিন পর ব্যথা হয়, তো এই আরও অনেকগুলো জিনিস সাথে থাকতে হবে। এবং এইটা যদি কাশির সাথে রক্ত যায় তখন আমরা চিন্তা করব যে আসলে এটা লাং ক্যান্সার কিনা, তখন আমরা এক্সরে করে দেন আমরা অন্য প্রসিড করবো যে অন্যদিকে আমরা আগাবো কিনা। নিশ্চয়ই। তো যখন শনাক্ত হয়ে যায় যে তার লাং ক্যান্সার হয়েছে, লাং ক্যান্সার মানে কি মৃত্যু, নাকি কোন স্টেজে গেলে বা প্রাথমিক অবস্থা শনাক্তকরণ হলে এটিকে নিরাময় করা সম্ভব? ধন্যবাদ, খুবই সুন্দর একটা কোশ্চেন। আমাদের আসলে আমি যখন 5 বছর আগে আমরা এটাই রোগীদেরকে বলতাম যে লাং ক্যান্সার হয়েছে, ঠিক আছে, বাসায় নিয়ে যান, 2-3 মাস বাঁচবে, আপনাদের যা যা খাওয়াই দেবেন, সবার সাথে রোগীর সাথে ভালো বিহেভ করবেন। তো এখন আসলে এটা একটি চেঞ্জ হয়েছে, এবং চেঞ্জ মানে বেশ ভালো চেঞ্জ হয়েছে। এখন যদি আপনি লাং ক্যান্সারের যে 4টা টাইপ আছে, যদি আপনি অ্যাডেনোকার্সিনোমা চিন্তা করেন, তখন দেখবেন যে আপনার অনেক পেশেন্ট ট্রিটমেন্ট ছাড়াই 2-3 বছর বাঁচে। আর যদি আপনি প্রপার ট্রিটমেন্ট করেন, এখন এত ভালো ভালো লাং ক্যান্সারের ট্রিটমেন্ট বের হয়েছে, যদি আপনি প্রপার ট্রিটমেন্ট করেন 8-10 বছর 15-20 বছর অনেক রোগী দেখছি আমরা বেঁচে আছেন, এবং একদম মানে সিমটম ফ্রি, কোনো সমস্যাই নেই তার। তো এই জন্য আপনার যদি আর্লি ডায়াগনোস করতে পারেন এবং যদি আপনি প্রপার ট্রিটমেন্ট নেন লাং ক্যান্সারের, যদি আপনার লাংসে পানি আসলে যদি ওই ট্রিটমেন্ট নেন, বা মানে যেটার জন্য যে ট্রিটমেন্ট নিতে হবে, এবং অনকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞ যেভাবে আপনাকে অ্যাডভাইস করবেন, আমরা ফুসফুসের ডাক্তাররা যেভাবে অ্যাডভাইস করবো, যদি অ্যাডভাইসগুলো মেনে চলেন, তাহলে দেখবেন যে লাইফ এক্সপেক্টেন্সি অনেক বেড়ে যাবে। এবং স্বাভাবিক মানুষের এবং লাং ক্যান্সারে আমি বলবো যে অনেক সময় ডিফারেন্স থাকে না, যে তাদের লাইফ মানে এতদিন বেঁচে থাকেন তারা। নিশ্চয়ই। এবং লাং ক্যান্সার হবার ঝুঁকিতে যারা আছেন, যেমন আপনি শুরুতেই বলছিলেন যারা স্মোক করে, এটি অন্যতম একটি কারণ লাং ক্যান্সারের। তো যারা ঝুঁকিতে আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে? কাশির সাথে কেন রক্ত যাচ্ছে, তার মাঝে উল্লেখযোগ্য যেহেতু কারণ লাং ক্যান্সার, আপনার এই ধরনের রোগীদের উদ্দেশ্যে আপনার পরামর্শ? ধন্যবাদ। আসলে একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের দেশে কিন্তু এয়ার পলিউশন একটা বিশাল সমস্যা। তো আগে যেমন আমরা বলতাম যে সিওপিডি ব্রঙ্কাইটিস মানেই হচ্ছে ধূমপান, ব্যাপারটা তা না। লাং ক্যান্সারের উর্বর যে ক্ষেত্রগুলো, ঠিক আছে, একটা হচ্ছে
সিওপিডি ক্রনিক ব্রঙ্কাইটিস তাদের অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে লাং ক্যান্সার ডেভেলপ করে। যারা ধূমপান করেন তো মেইন কারণ তাদের লাং ক্যান্সার হয়। আপনার ফুসফুস যত ড্যামেজ হবে ওই জায়গায় লাং ক্যান্সারের প্রবণতা অনেক বেড়ে যাবে। তো যখনই ব্রঙ্কাইটিস হবে যাদের এমফাইসিমা হবে তাদের 10 গুণ লাং ক্যান্সার প্রবণতা বেড়ে যাবে। তো যদি আপনি লাং ক্যান্সার থেকে বেঁচে থাকতে চান অনেকগুলো কাজ করতে হবে। হ্যাঁ, এক নম্বর কাজ যদি আমি বলি অবশ্যই আপনার ধূমপান বন্ধ করতে হবে। ঠিক আছে, সাথে যে আমাদের দেশে যে এয়ার পলিউশন বায়ু দূষণ এর জন্য আপনি সবসময় মাস্ক ব্যবহার করে রাখতে হবে। এবং যদি ফ্যামিলিতে কারো আপনার লাং ক্যান্সার থাকে, ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে তার প্রতি বছরই আমরা বলি লো ডোজ সিটি স্ক্যান বলি। হ্যাঁ, এখন এটা আমাদের দেশে শুরু হয়েছে যে প্রতি বছর একটা সিটি স্ক্যান করে এটাকে আমরা ইভ্যালুয়েট করতে হবে যে ওনার লাং ক্যান্সার কোনো ডেভেলপ করতেছে কিনা বা ওনার কোন স্টেজে আছে এরকম। তো যদি আমরা এই এক হচ্ছে ধূমপান, তারপরে বায়ু দূষণ, তারপর হচ্ছে ওনার প্রফেশনে উনি এমন কোনো রিস্কি কাজ করতেছেন যে কাজটাতে ওনার ফুসফুসে ফাইব্রিসিস হবে। তো এই অনেকগুলো জিনিস যদি আমরা মেনে চলি তাহলে আমরা লাং ক্যান্সার থেকে ইনশাআল্লাহ বেঁচে থাকবো। নিশ্চয়ই, এক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তিকে সচেতন হওয়া প্রয়োজন। আপনি স্যার খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য দিয়েছেন। আরেকটি প্রসঙ্গ এক্ষেত্রে আনতে চাই, শিশুদের ক্ষেত্রে আমরা অনেক সময় লক্ষ্য করি তাদের নাক থেকে রক্ত পড়ছে, এবং এই যে নাক থেকে রক্ত পড়ে অনেক সময় কাস্তে কাস্তে দেখা যায় গলা থেকেও বেরিয়ে আসছে বা বমি হয়ে যাচ্ছে, বমির সাথে রক্ত পড়ছে। আমরা তো জানি যে শিশুরা অনেক সময় প্রকাশ করতে পারে না তার নাক থেকে কি কারণে রক্ত আসছে বা কতবার এসেছে। হঠাৎ করে অভিভাবকেরা লক্ষ্য করে যে তার সন্তানটির নাক থেকে সর্দির সাথে রক্ত পড়ছে, এটি কি কারণে হতে পারে? ধন্যবাদ। আসলে এটা অনেকগুলো কারণ যদি আমরা চিন্তা করি, আপনার বাচ্চাদের ক্ষেত্রে রক্ত যদি আমরা এজ এ হোল যদি কাশিতে রক্ত চিন্তা করি, মেইন কথা হচ্ছে নিউমোনিয়া। বাচ্চাদের নিউমোনিয়া হলেও রক্ত যেতে পারে। হ্যাঁ, নিউমোনিয়াতে রক্ত যেতে পারে, অ্যাকুট ব্রঙ্কাইটিসে রক্ত যেতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে মেইন কথা হচ্ছে যক্ষা, টিউবারকুলোসিস। আরেকটা বাচ্চাদের ক্ষেত্রে মেইন কথা হচ্ছে যদি কনজেনিটাল হার্ট ডিজিজ, অনেক বাচ্চাদের দেখবেন হার্টের সমস্যা থাকে, জন্মগত হার্টের সমস্যা থাকে। মানে একটি শিশু যদি হার্টের সমস্যা সেক্ষেত্রে কাশিতে রক্ত যাবে। আচ্ছা, আর আরেকটা এই যে বললেন নাক থেকে রক্ত যাওয়া, এইটা আপনার অনেক সময় দেখা যায় যদি অনেক সময় ব্লাড ক্যান্সার হতে পারে। হ্যাঁ, তখন এরকম কাশিতে নাকের থেকে রক্ত পড়তে পারে। আর এখন যেটা আমরা মেইন অনেকগুলো কারণ পাচ্ছি যে অনেক সময় সাইনোসাইটিস হয়, অনেক সময় দেখবেন যে নেজাল পলিপ থাকে। তো বাচ্চারা যখন নাক খোঁচায় তখন দেখবেন ওই পলিপগুলোতে ইনজুরি হয়, তখন এরকম হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়তে পারে। তো আসলে কোন কারণে রক্তে গেছে এটা আপনাকে বাচ্চা থেকে হিস্ট্রি নিয়ে বা বাবা মা থেকে হিস্ট্রি নিয়ে তারপরে আপনাকে এগোতে হবে যে আসলে কোন সমস্যার কারণে রক্ত। নিশ্চয়ই স্যার, আলোচনার প্রেক্ষিতে আপনি বলছিলেন কাশির সাথে রক্ত যাওয়ার অন্যতম কারণ ব্রঙ্কিয়েক্টাসিস। ব্রঙ্কিয়েক্টাসিস কি ধরনের ব্যাধি? ধন্যবাদ। আসলে ব্রঙ্কিটিস হচ্ছে ফুসফুসের শ্বাসনালীর একটা ব্যাধি। হ্যাঁ, তো ফুসফুস হচ্ছে কি একটা বেলুনের মতো, যখন আমরা শ্বাস নিব বেলুনটা ফুলে যাবে, যখন আমরা শ্বাস ছেড়ে দেবো বেলুনটা চুপসে যাবে, এই তো। তো ব্রঙ্কিটিস হবে কি ফুসফুসের যে শ্বাসনালীগুলো এগুলোতে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে। ঠিক আছে, এটা একদম একটা অকেজু থলির মতো হয়ে যাবে। তো যখনই আমরা বুকের মধ্যে যখন ইনফেকশন যাবে বা কফ যাবে, আমাদের কি হয় যে রেসপিরেটরি মুভমেন্টে এটা কফটা আমরা কাশির মাধ্যমে বের করে দিই। কিন্তু ওই যে অকেজু থলিগুলো আছে যখন এগুলোর মধ্যে যখন কফটা জমা হবে এগুলো কিন্তু আর বের করার কোনো সুযোগ নেই, কারণ ওই অংশটা আর কোনো কাজ করে না। তখন এগুলো হয় কি একটা স্টোর হাউস অফ ডিজিজ হয়, কারণ এই জায়গায় যখন ওই যে সিক্রেশনটা জমা হয় এটার মধ্যে ব্যাকটেরিয়া যায়, ইনফেকশন হয়। দেখা যায় এই যে সারা বছরই যখন সকালে ঘুম থেকে উঠে একদম দুর্গন্ধযুক্ত কফ বের হয়, মানে সকালে দেখা যায় 2-3 ঘন্টা এরকম রুগী কাশতে কাশতে অনেকগুলো দুর্গন্ধযুক্ত কফ বের হয়, সারাদিন হয়তো কিছুটা ভালো যায়, আবার সকালে ঘুম তুললে এরকম কফ যায়, এবং সারা বছরই তার ঠান্ডা লেগে থাকবে, এবং কখনো দেখা যায় কাশিতে রক্ত যেতে পারে। তো এই ব্রঙ্কিটিসের কিন্তু অনেকগুলো কারণ হতে পারে। ঠিক আছে, বাচ্চাদের ক্ষেত্রে আমরা অনেক সময় যদি অ্যাজমার ট্রিটমেন্ট আমরা ঠিকমতো না করি, অনেক সময় কনজেনিটাল কিছু রোগ আছে যেমন আমরা সিস্টিক ফাইব্রোসিস বলি, যদি আত্মীয়স্বজনের মধ্যে বিয়ে হয় তখন এই সমস্যাটা হয়। অনেক সময় যদি নিউমোনিয়ার চিকিৎসা আমরা ঠিকমতো না করি তখন এরকম হতে পারে। অনেক সময় যদি যক্ষার চিকিৎসা আমরা ঠিকমতো না করি তখন এটা হতে পারে। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। অনেক সময় আর অ্যাডাল্টের ক্ষেত্রে আমরা অনেক সময় ব্রঙ্কাইটিস সিওপিডি বলি, আমি যেটা বলতেছিলাম যে 55% কেসে এরকম ফুসফুসের মধ্যে এরকম ছোটো ছোটো ফোড়া হয়। তো এই যে যাদের ব্রঙ্কাইটিস হবে তাদের জন্য কিন্তু আসলে লাইফটা একদম হেল বলতে পারি আমি, কারণ উনি আসলে বাসা থেকে বেরোতে পারবেন না। কারণ কোথাও আপনি হোটেলে যাবেন, কোথাও বন্ধুর বাসায় বেড়াতে যাবেন বা আত্মীয় স্বজনদের ঘুরতে যাবেন, যে সকালে যখন এইরকম দুর্গন্ধযুক্ত কফ বের হবে, এবং কফ যে বের হবে আপনি আশেপাশে কেউ থাকতে পারবেন না, এত পচা দুর্গন্ধযুক্ত কফ বের হবে। তো এটা তো আসলে তার জন্য লাইফ হেল। তো এটার কি সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই? আসলে চিকিৎসা যেটা হচ্ছে প্রিভেনশন ইজ বেটার দেন কিউর। তো আপনার যদি ফুসফুসের একটা জায়গায় হয়, এক পাশে হয়, তাহলে আপনি এই অংশটা কেটে ফেলে দিতে পারবেন, এবং এটা ব্যয়বহুল অপারেশন। ঠিক আছে, আপনি লোবোটমি করতে পারেন, নিউমোটমি করতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয় এটা ফুসফুসের দুই পাশেই হয়। ঠিক আছে, তো আপনি তো দুই ফুসফুসই ফেলতে পারবেন না। তো এই জন্য যেটা করতে হয় কিছু মেডিকেল ম্যানেজমেন্ট আছে। আমরা যেটা করি যে আমরা একটা সিটি স্ক্যান করে দেখি যে ফুসফুসের কোন কোন অংশ ইনভলভ করছে, কত % ইনভলভ করছে,
তারপরে আমরা কিছু কফ টেস্ট করে দেখি যে ওই যে পকেটগুলো আছে অকেজু থলিগুলো আছে এগুলোর মধ্যে আসলে কোন জীবাণু আছে। তো ওই অনুযায়ী আমরা অ্যান্টিবায়োটিকটা লং টাইম অ্যান্টিবায়োটিক দিতে পারি। পেশেন্টকে বলি যে আপনি একটু ঠান্ডা থেকে দূরে থাকবেন। আমরা কিছু নিয়ম যদি মেনে চলে এবং সুনির্দিষ্ট ওষুধ গ্রহণ করে তাহলে এই জটিলতম ব্যাধিটি থেকে মুক্তি মিলবে, কন্ট্রোল থাকবে, একদম নিশ্চয়ই ভালো হয়ে যাবে না কিন্তু কন্ট্রোল থাকবে। সেক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তিকে সচেতন থাকা একান্ত জরুরি। স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। আপনাকে ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী সপ্তাহে ঠিক একই সময়ে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।